আজকে এই ইন্ডিয়ান মঞ্চে এসেছি একটি কথা বলার জন্য। এই সমাজে যাদের সৎমা আছে তাদের সম্পর্কে কিছু বলতে চাই আমি। তাদের সম্পর্কেই আমি আজকে এই ইন্ডিয়ান মঞ্চে। যেই মা বাচ্চা গর্ভে ধরে সেই একমাত্র জানে যে মা কাকে বলে। মা হওয়ার মূল্য একমাত্র সেই মাই জানে। তাছাড়া একজনের গর্ভের সন্তান আরেকটার মা কোনো সময় সেই মূল্য বোঝে না, জানে না। তাই গর্ভধারিণী মা সন্তানকে যতটা ভালোবাসবে ততটা ভালোবাসা পাবে না সেই সৎ মায়ের কাছ থেকে। যেই ভালোবাসা থেকে বঞ্চিত হয়ে গেছি আমি নিজে। আমার স্যার জন্মদাত্রী মা আমাকে ছোটবেলায় জন্মর সময় আমাকে পৃথিবীর আলো দেখাতে গিয়ে নিজেই পৃথিবী থেকে চলে যায়। তাই ভালোবাসা পাইনি সেই মায়ের কাছ থেকে। বড় হয়েছি সৎ মায়ের কাছে। বাবা পরে আবার একটি সৎ মা এনেছে। ছোটবেলা থেকে কষ্ট দুঃখ যন্ত্রণা সইতে সইতে বড় হয়েছি। হয়তো আমার সেই জন্মদাত্রী মা থাকলে আমার এত কষ্ট করতে হতো না, এত কষ্ট পেতে হতো না। যেই কষ্ট পেতে পেতে আজকে আমি বড় হয়েছি। তাই কত মা সন্তানদের এই পৃথিবীর আলো দেখাতে গিয়ে নিজেই পৃথিবী থেকে অন্ধকার জগতে হারিয়ে যায়। अरे रे रे ऐसा नहीं होगा। তারা একবারের জন্য দেখার সুযোগ পায় না যে সন্তানের মুখ। সেই সন্তানও তার মায়ের মুখটা দেখতে পারে না। তার মাকে মনেও থাকে না যে মা কীরকম ছিল। যেটা আমার সঙ্গে হয়েছে, আমার যে জন্মদাত্রী মা, আমি সেই মাকে নিজের চোখে দেখতেই পারলাম না সেই মা কেমন ছিল। তার আগেই আমাকে পৃথিবীর আলো দেখাতে গিয়ে নিজেই অন্ধকার জগতে হারিয়ে যায়। देखिए, एक बात तो आपको ये बात हमें बतानी पड़ेगी और वो दिन दूर नहीं है कि लोगों का नज़रिया आपके लिए बदल जाएगा और एक सुपरस्टार के रूप में आपको दुनिया ज़रूर देखेगी, बिकॉज इंडियन आइडल ने आपको वो मंच दिया है। तो हमारा आशीर्वाद, हमारा प्यार तुम्हारे साथ। দেখতে দেখতে আজকে 30টা বছর পার হয়ে গেল আমার। কিন্তু সেই ছোটবেলা থেকেই দুঃখে কষ্টে বসে আছি। সে ছোটবেলা থেকে দুঃখে কষ্ট পেয়েই বড় হয়েছি। না জানি আমার জন্মদাত্রী মা থাকলে কতই না আদর স্নেহ ভালোবাসা পেতাম তার কাছ থেকে। আমার যত বন্ধুরা আছে সবারই স্যার মা আছে। তাই তারা বড় হয়েছে অন্যরকমভাবে। তাদের কুলে পিঠে করে ঘুরিয়েছে মা, নিজের হাতে খাইয়েছে। তাই আমার বন্ধুদের সবার মা আছে। তাদের কতই না দেখাশোনা করে সেই মা, কোলে পিঠে করে ঘুরিয়েছে তাদের। কিন্তু আমার মা থাকলেও হয়তো আমাকে এইভাবে কুলে পিঠে করে আমাকে গ্রামে গ্রামে ঘোরাতো, আমাকে দুবেলা দুমুঠ খাইয়ে দিত, আমাকে একটু ভালো পোশাক পরাতো। सही बात है। কিন্তু সেই কপাল আমার নেই। সেই কপাল নিয়ে আমি এই পৃথিবীতে আসিনি যে মায়ের ভালোবাসা পাবো আমি। এই মায়ের ভালোবাসা যে কি জিনিস আমি সেটা আজও পর্যন্ত বুঝতে পারলাম না, যে মা কতটা মূল্যবান। মা শব্দ সাধারণ শব্দ নয়, এক কথায় যেটা হয় মা। মায়ের কোনো বিকল্প হয় না। আমার যে বাড়িতে মা, সেই সৎ মায়ের গর্ভে এখনো কোনো সন্তান হয়নি। সে যদি সন্তান হওয়ার যন্ত্রণা বুঝতো, সন্তান হওয়ার বেদনা সে জানতো, সে হয়তো বুঝতে পারতো যে সন্তান কি জিনিস, মা হওয়া কত কঠিন। তাই মা
যারা না হয়েছে তারা মায়ের মর্মতা কোনোদিনও বুঝতে পারবে না। তাদের বললেও তারা অনুভব করতে পারবে না যে এই মার ভিতরে কি আছে। माँ तो 9 महीने पालती है, लेकिन एक बाप जिंदगी भर बच्चे को पालता है। তাই ছোটবেলা থেকে বাবা মায়ের ভালোবাসা থেকে বঞ্চিত হয়ে যে কষ্ট দুঃখ পেয়েছি আমি এই বুকের ভিতরে, সেই কষ্ট দুঃখ নিয়েই আজকে ইন্ডিয়ান মঞ্চে এসেছি একটি গান গাইতে। একমাত্র আমার সেই জন্মদাত্রী মায়ের উদ্দেশ্যেই আমি আজকে এই মঞ্চে একটি গান গাইব, যেই গানটি শোনার পরে সবাই চোখ দিয়ে একটু হলেও জল বেরোবে, একটু হলেও কান্না করবে, সবাই হাউ হাউ করে সব জাজেসরা কান্না করবে। এটা আমি বলে দিতে পারি, কারণ এই গানের ভিতরে বহুত পাওয়ার, বহুত মানে লুকিয়ে আছে। নমস্কার, গানটি শুরু করছি। ভালো লাগলে আমাদের সঙ্গে থাকবেন। নমস্কার। ऑल द बेस्ट, बहुत अच्छे से गाओ। ওমা বাবা আবার বিয়ে করেছে মা। আমার নতুন মা আমাকে খুব ভালোবাসে। পুরনো মা মিথ্যে কথা বলতো, আমার নতুন মা সত্যি কথা বলে। বুঝে কেমন আমার নতুন মা কত সত্যবাদী জানো। নতুন মাও বলেছে আমাকে খেতে দেবে না। আজ 5 দিন আমি কিছু খাইনি বাবা। মাগো তোমার মতো নেই না কেহ, আমায় বুকে টানি আদর করে নেয় না কেহ। মা, ও মা, তুই এত বেঈমান। তুমি চাঁদের দেশে চলে গেলে মা, তুমি আমাকে নিলে না মা, তুমি আমাকে নিলে না মা, তুমি আমাকে। মাগো তোমার মতো নেয় না কেহ, আমায় বুকে টানি আদর করে মোছায় না কে। আমার চোখের পানি হায় রে মা জননী, হায় রে মা জননী, হায় রে মা জননী। তুমি চলে গেলে মা, তুমি আমাকে পথে বসিয়ে রেখে, তোমার সেই ছোট্ট খোকাকে রেখে তুমি চলে গেলে মা। আমাকে বলে গেলে না মা, তুই আমাকে বলে না। চইলা গেলে কোন অজানা আমায় নিলে না, পথে পড়ে কান্দি আমি। আমার নাই যে ঠিকানা, জীবন আমার যাইবে কেমনে। একটু ভাবনি, হায় রে মা জননী, হায় রে মা জননী, হায় রে মা জননী। জানো মা, মাগো তুমি চাঁদের দেশে চলে যাবার পর ওমা বাবা আবার বিয়ে করেছে মা। বাবা আবার আমার নতুন মাকে এনেছে মা। একদিন বাবা আমাকে জিজ্ঞাসা করছে, আরে খোকা, তোর নতুন মা তোকে খুব ভালোবাসে না? আমি বলছি হ্যাঁ মা, আমার নতুন মা আমাকে খুব ভালোবাসে। পুরনো
পুরনো মা মিথ্যে কথা বলতো, আমার নতুন মা সত্যি কথা বলে। বলছে কেমন? বলছে জানো বাবা, আমার আমার পুরনো মা আমাকে খেতে দেবো না বলতো। আমি আমি সেই সাগরদের বাড়ি গিয়ে বসে থাকতাম, সবাইয়ের পাড়া ঘুরে মা আমাকে ঠিক নিয়ে এসে নিজে আমাকে হাতে করে খাতো, তারপর মা খেত। আমার নতুন মা কত সত্যবাদী জানো? নতুন মাও বলেছে আমাকে খেতে দেবে না। আজ 5 দিন আমি কিছু খাইনি বাবা। আমার নতুন মা যে সত্যবাদী, তাই তো আমাকে আজ 5 দিন খেতে দেয় না। অনাদরে কাটে মাগো আমার জীবন, ভাগ্য দোষে রইল বাবা দূরেতে এখন। অনাদরে কাটে মাগো আমার জীবন, ভাগ্য দোষে রইল বাবা মা দূরেতে এখন। তুমিও নাই বাবাও নাই, ও তুমিও নাই বাবাও নাই, দুঃখী আমি এমনই। হায় রে মা জননী, হায় রে মা জননী, হায় রে মা জননী। মাগো তোমার মতো নেয় না কেহ আমায় বুকে টানি, আঁচল দিয়ে মোছায় না কে আমার চোখের পানি। হায় রে মা জননী, হায় রে মা জননী, হায় রে মা জননী, হায় রে মা জননী। मुझे ये बहुत अच्छा लग रहा है, तुम्हें इस बात का एहसास नहीं है तुम में क्या है। भगवान का दिया ऐसा आशीर्वाद है, तुम्हें एहसास नहीं है। मुझे नहीं लगता इस इंडियन आइडल मंच पे किसी ने इतने दिल से सच्चे सुर लगाए हैं। मैं बस रोई नहीं हूँ, मेरे आंखों से आंसू निकलते हैं जब मैं अच्छा गाना सुनती हूँ, पर आज मैं दिल से मतलब आई वाज सॉबिंग, क्योंकि मुझे ईश्वर दिख गया आज आपकी आवाज़ में। धन्य है ये स्टेज, धन्य है ये मंच, हम धन्य हैं। I mean कम For more updates, subscribe to our channel.